All right, class 8, we have chapter 1 of our mathematics, rational numbers. So, any idea about rational numbers? Kyo kichu bolbe? Tamojit, Priyanshu, Mallika? All right, chalo, let us see. So, at first we can see, amra dekhte pachhi, acha black bold e dekhte pachhi, amra ki dekhte pachhi? Natural number. Dekhte pachho to boy? Pratham dekhi. What are natural numbers? Numbers starting from? 1, 2, 3, 4, 5, infinite. They are known as natural numbers. Arakta ache whole numbers. Kalki bojat chilam class 6 ke, nakake bojat chilam. Whole numbers start from 0. Duto modde ektai tafak ache, je whole numbers begin with 0, natural numbers start from 1. Acha. Tarpor amra integers porechi class 6 theke tole pore aschi, ei je class 6 ke porachhi. What are integers? Integers are also numbers only, which include negative numbers and whole numbers. Which include negative numbers and whole numbers. Whole numbers means 0 theke, holo, plus negative. Negative means kothay theke start hoy minus 1 theke. Minus 1, minus 2, dot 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 mane shesh nahi kono, infinite. And basically integers are of two types, positive and negative. 0 is neither positive nor negative. Zero कोनो sign होना, zero is just a whole number, और किच्छ होना। ये तीन टे जिनिस गलो, इर पड़े आज्ञा हमरा, rational numbers सुधा हमरा heading टा देखते पाच्ची, rational numbers इखाने अमी definition टा देखते पाच्चे, ताऊ मैं एक तो बोली तार पड़े हो तो next time इर पड़े थाकते पड़े, there might be definitions, rational numbers are those numbers which can be expressed in the form p by q. P by Q means fraction है जेटा लिखते पारी. P by Q, where P and Q are integers and Q not equals to zero. P by Q, Q टा denominator होच्छे, Q not equals to zero. Denominator zero नहीं होगा, zero denominator zero होबे ना. और दुटी किन्तु integer होबे. माने आम्रा आतो दिन fractions पढ़ेछी, तोरा शायद से most probably नेगेटिव छिल बोधाय तो दीज आर फ्रैक्शंस ओनली किंतु एखाने नेगेटिव पॉजिटिव दुटोई निच्छी आर डिनोमिनेटर जीरो होबे ना जेमन एकटा एग्जांपल एखाने देखते पाच्छी -7/5 आछे 3/2 आछे एगुलो किंतु रैशनल नंबर्स तो जस्ट एडवांस फ्रॉम जेटा फ्रैक्शन नंबर्स पढ़ेछिलाम आमरा एटाओ सेम जिनिसी किंतु एखाने नेगेटिवो थाकबे ठीक आछे एबार एखाने किछु क्वेश्चंस होच्छे सपोज इफ आई आस्क यू Is zero a rational number? Zero ki rational number what a? Ki kore hoche? One as denominator. Amra agi porechi if any number doesn't has any denominator, tar niche ki hoy? One hoy. Amra fractions onek bar solve korechi one put kore. So that means zero ka amra likhte pari zero by one likhte pari. 0 by 1 0 ही होवे 0 by 2 लिखते पारी 0 by 3 लिखते पारी তাই তো ইট উইল বি 0 only 0 ही থাকবে আর আমাদের রুল কি হচ্ছে রেশনাল নাম্বার ইজ আ নাম্বার হুইচ ক্যান বি এক্সপ্রেসড ইন দা ফর্ম p / q p q p q কি আছে p q আর ইন্টিজার্স পজিটিভ হতে পারে নেগেটিভ হতে পারে 0 হতে পারে কারণ ইন্টিজার্স মানে হচ্ছে কি বললাম হোল নাম্বারস প্লাস নেগেটিভ ইন্টিজার হোল নাম্বারস এর মধ্যে কিন্তু 0 আছে ঠিক আছে সো 0 ইজ অলসো আ রেশনাল নাম্বার ঠিক আছে এবার একটা জাস্ট এক্সট্রা নলেজ জন্য আমি বলি সাপোজ আই সে আন্ডার রুট ফোর রুট ফোর ইজ রুট ফোর আর রেশনাল নাম্বার ইয়েস রুট ফোর টা রেশনাল নাম্বার হবে কারণ রুট ফোর এ স্কোয়ার রুট কি হয় টু ফোর ফোর স্কোয়ার রুট হচ্ছে টু যদি বলি আন্ডার রুট টু টু এর স্কোয়ার রুট হয় না রুট টু ইজ ইরেশনাল যাক এগুলো তোরা নেক্সট ক্লাসে পড়বি নাইনে পড়বি আচ্ছা এরপরে আমি নেক্সট পেজে যাচ্ছি প্রপার্টিজ অফ রেশনাল নাম্বারস রাইট কিছু কিছু নিয়ম আছে যেমন ফার্স্ট দিচ্ছে অ্যাডিশন যেমন জিরো প্লাস ফাইভ ফাইভ পাচ্ছি আমরা ফাইভ ইজ এ হোল নাম্বার ফোর প্লাস সেভেন কি হবে ইলেভেন হবে ইলেভেন ইজ এ হোল নাম্বার তাহলে কি বলতে পারি ইন জেনারেল এ প্লাস বি ইজ এ হোল নাম্বার যদি আমরা যে কোনো
দুটো হোল নাম্বারসকে, এটা কিন্তু হোল নাম্বারসের প্রপার্টি, উপরে হেডিং দেওয়া আছে, ইফ উই অ্যাড এনি টু হোল নাম্বারস যে আনসারটা পাবো দ্যাট উইল বি অলসো আ হোল নাম্বার, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে সাবট্রাকশন, ফাইভ মাইনাস সেভেন কত আসছে মাইনাস টু, সেভেন মাইনাস ফাইভ কত হতো টু হতো, সেভেন মাইনাস টু ইজ হোল নাম্বার টু আসছে, বাট ফাইভ মাইনাস সেভেন তো মাইনাস টু, মাইনাস টু কিন্তু হোল নাম্বার নয়, কেন হোল নাম্বারে নেগেটিভ ইন্টিজার্স আসে না। তাহলে এখানে কি বলতে পারি, এখানে দেখো রিমার্কস দেখো, হোল নাম্বারস আর নট ক্লোজড আন্ডার সাবট্রাকশন, মানে দুটো হোল নাম্বারকে সাবট্রাক্ট করলে নট অলওয়েজ দ্য আনসার উইল বি আ হোল নাম্বার, কিন্তু অ্যাডিশনে কি হবে, হোল নাম্বারস আর ক্লোজড আন্ডার অ্যাডিশন, এর মানে হচ্ছে ক্লোজ মানে হচ্ছে হোয়েন এভার উই অ্যাড এনি টু হোল নাম্বারস উই উইল অলওয়েজ গেট আ হোল নাম্বার। মাথায় রাখবে দুটো হোল নাম্বার, ইন্টিজার্স নয়, ঘোলালে হবে না। নাম্বার থ্রি মাল্টিপ্লিকেশন, জিরো থ্রি জা জিরো, থ্রি সেভেন জা টোয়েন্টি ওয়ান, তাই তো? তা যে কোনো দুটো হোল নাম্বার, মাথায় রাখবে হোল নাম্বারে কিন্তু নেগেটিভ নিলে হবে না, ঠিক আছে। ওই যে সাবট্রাকশনটা হয়েছিল ফাইভ মাইনাস সেভেন, এখানে ফাইভ আর সেভেন দুটি কিন্তু হোল নাম্বার, এখানে ফাইভ মাইনাস মাইনাস সেভেন নেওয়া হয় নাই, যদি ফাইভ মাইনাস ব্র্যাকেটের মধ্যে মাইনাস সেভেন নিতাম তাহলে ফাইভ আর মাইনাস সেভেন মাইনাস সেভেনটা কিন্তু নেগেটিভ হতো, সেটা নয়, আমরা এখানে উই আর টেকিং হোল নাম্বারস। সো ইন মাল্টিপ্লিকেশন অলসো হোল নাম্বারস আর ক্লোজড অন দ্য মাল্টিপ্লিকেশন, মিনস হোয়েন এভার উই মাল্টিপ্লাই এনি টু হোল নাম্বারস উই উইল গেট আ হোল নাম্বার। ডিভিশনে কি হচ্ছে, যেমন ফাইভ ডিভাইড বাই এইট, এটা কি পুরোপুরি কাটবে, কাটবে না, ফ্র্যাকশনে আসছে, অ্যান্ড ফাইভ অ্যান্ড এইট দে হ্যাভ ওনলি কমন ফ্যাক্টর অ্যাজ ওয়ান, ওয়ান দিয়ে কাটবে, সো ইট ইজ নট আ হোল নাম্বার, সো হোল নাম্বারস আর নট ক্লোজ অন দ্য ডিভিশন। হ্যাঁ, নট অলওয়েজ, যদি এইটকে ফোর দিয়ে ডিভাইড করি এইট বাই ফোর, ফোর টু জা দ্যাট ইজ এ হোল নাম্বার, কিন্তু ইন দিস কেস যদি এরকম আমরা নাম্বার নিয়ে ফেলি হবে না, সো এটাই সেই জন্য বলছি হোল নাম্বারস আর নট ক্লোজড অন দ্য ডিভিশন, সো ওনলি অ্যাডিশন অ্যান্ড মাল্টিপ্লিকেশন আর ক্লোজড আন্ডার হোল নাম্বারস বাট নট ইন মাল্টিপ্লিকেশন অ্যান্ড ডিভিশন। নাও উই কাম টু ইন্টিজার্স, ইন্টিজার্সটা একটু বড় এরিয়া আছে, কেন আছে, বিকজ ইন্টিজার্স ইনক্লুড বোথ নেগেটিভ অ্যাজ ওয়েল অ্যাজ হোল নাম্বারস, যার মধ্যে পজিটিভ মধ্যে জিরো আছে, মানে হোল নাম্বারস মধ্যে জিরো আছে। সো অ্যাডিশন রুল কি হচ্ছে, মাইনাস সিক্স প্লাস ফাইভ, মাইনাস সিক্স তো নেগেটিভ ইন্টিজার, একটা প্লাস ফাইভ পজিটিভ ইন্টিজার, কত আসছে মাইনাস ওয়ান ইন্টিজার, মাইনাস সেভেন প্লাস মাইনাস ফাইভ কত হবে আনসার, মাইনাস সেভেন প্লাস মাইনাস ফাইভ মাইনাস টুয়েলভ, কারণ প্লাস মাইনাস মাইনাস হয়ে যাবে আর মাইনাস মাইনাস প্লাস ইট উইল বিকাম মাইনাস টুয়েলভ, সো মাইনাস টুয়েলভ ইজ অলসো অ্যান ইন্টিজার, তাই আনসার কি হবে, হয়তো পজিটিভ হবে বা নেগেটিভ হবে বা জিরো হবে, সো পজিটিভ নেগেটিভ জিরো সবই তো ইন্টিজার্স মধ্যে পড়ে, সো ইন্টিজার্স আর ক্লোজ আন্ডার অ্যাডিশন, ইন্টিজার্স আর ক্লোজ আন্ডার অ্যাডিশন, অ্যাডিশন তার মানে যখনই আমরা কোনো দুটো ইন্টিজারকে অ্যাড করব আনসারটা আমরা কিন্তু ইন্টিজারই পাবো। সিমিলারলি সাবট্রাকশন, সাবট্রাকশনও তাই একই রুল, সাবট্রাক্ট করলেও কিন্তু যে আনসারটা পাবো সেটাও কিন্তু ইন্টিজার পাবো, সো ইন্টিজার্স আর অলসো ক্লোজ আন্ডার সাবট্রাকশন। মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশন তাই ইউ টেক এনি টু ইন্টিজার্স, জিরো নিয়ে নাও, মাইনাস ফাইভ ইন্টু জিরো জিরো, জিরো ইজ অলসো ইন্টিজার, শুধু একটা কি জিরো ডাজন্ট হ্যাভ এনি সাইন, কোনো সাইন থেকে নাই, তো মাল্টিপ্লিকেশন ইজ অলসো ক্লোজড আন্ডার ইন্টিজার্স, মাল্টিপ্লিকেশন ইজ অলসো ক্লোজড, আর ডিভিশনে নেই, ফাইভ ডিভাইড বাই এইট উইচ ইজ নট অ্যান ইন্টিজার, কেন ইন্টিজার্সে র্যাশনাল নাম্বারস ইনক্লুড করে না, রেশনাল নাম্বারস ইনক্লুড করে না, ইন্টিজার্স আর নট ক্লোজ অন দ্য ডিভিশন, সো ইন্টিজার্সের ক্ষেত্রে ওনলি ডিভিশন ইজ নট ক্লোজড, বাকি সবই কিন্তু ক্লোজড, ওনলি ফোর ম্যাথামেটিক্যাল অপারেশন হ্যাভ বিন টেকেন, অ্যাডিশন সাবট্রাকশন মাল্টিপ্লিকেশন ডিভিশন, ঠিক আছে। অলরাইট, নেক্সট উই কাম টু রেশনাল নাম্বারস, এটা এখানে দেওয়া আছে, রিকল দ্যাট এ নাম্বার উইচ ক্যান বি রিটার্ন ইন দ্য ফর্ম পি বাই কিউ, ওয়ার পি অ্যান্ড কিউ আর ইন্টিজার্স, পি আর কিউ কি হচ্ছে নিউমারেটর ডিনোমিনেটর ইন্টিজার্স, ঠিক আছে, অ্যান্ড কিউ নট ইকুয়ালস টু জিরো ইজ কল্ড আ রেশনাল নাম্বার,
ফর এক্সাম্পল দেওয়া আছে -2/3, -6/7, -5, দিজ আর রেশনাল নাম্বারস, ঠিক আচ্ছা। এবার আমরা এর প্রপার্টিজ দেখে নেব। ফার্স্টে দিয়েছে দেখো অ্যাডিশন, টু রেশনাল নাম্বারস হ্যাভ বিন অ্যাডেড, 3/8 + -5/7, কত আসছে আনসার? -19/56, রাইট? সো -19/56 ইজ অলসো রেশনাল নাম্বার। আর একটা নিয়েছে -3/8 আর -4/5, কত আসছে এটা সলভ করে আনসারটা? -47/40, দ্যাট ইজ অলসো রেশনাল নাম্বার। সিমিলারলি এ 4/7, 6/11, এটাও কিন্তু রেশনাল নাম্বারই আসবে। সো ইউ ক্যান সি দ্য সেন্টেন্স ইন ইটালিক্স, উই ক্যান সে দ্যাট রেশনাল নাম্বারস আর ক্লোজ অন দ্য অ্যাডিশন, দ্যাট ইজ ফর অ্যানি টু রেশনাল নাম্বারস এ অ্যান্ড বি, এ প্লাস বি ইজ অলসো রেশনাল নাম্বার। তা এ আর বি যদি দুটো রেশনাল নাম্বার হয়, অলওয়েজ আমরা দুটো রেশনাল নাম্বারকে অ্যাড করলে উই উইল গেট আ রেশনাল নাম্বার অ্যাজ আনসার। এবার সাবট্রাকশনে দেখো, -5/7, -2/3, কত আসছে? -20/29/21, রেশনাল নাম্বার আসছে। সিমিলারলি আরও দেওয়া আছে, এখানেও কিন্তু আমরা যে আনসারটা পাবো রেশনাল নাম্বারই পাবো। সো রেশনাল নাম্বারস আর অলসো ক্লোজ আন্ডার সাবট্রাকশন, সাবট্রাক্ট করলেও কিন্তু আমরা রেশনাল নাম্বারই পাবো। নাম্বার সি হচ্ছে মাল্টিপ্লিকেশন, -2/3, -4/5, কত আসছে আনসার? -8/15। সিমিলারলি আরেকটা আসছে 3/7 × 2/5, 6/35, সো বোথ আর রেশনাল নাম্বারস, দুটোই কিন্তু রেশনাল নাম্বারস, ঠিক? সো দেরফোর রেশনাল নাম্বারস আর ক্লোজ আন্ডার মাল্টিপ্লিকেশন অলসো, মানে দুটো রেশনাল নাম্বারকে মাল্টিপ্লাই করলে আমরা রেশনাল নাম্বারই পাবো। ডিভাইড, ডিভাইড করলে দেখো -5/3/2/5, এলো তোরা শিখেছিস রেসিপ্রোকাল করে আমরা সলভ করি, -5/3 এটা (×5/2) হবে, (×5/2) দ্যাট মিন্স -25/6 আসবে, সো এটাও কিন্তু রেশনাল নাম্বার, ঠিক আছে? কিন্তু যদি কোনো রেশনাল নাম্বারকে, তোকে নিচে দেওয়া আছে, জিরো দিয়ে ডিভাইড করি আমরা, কেন জিরো তো ইন্টিজারের মধ্যে পড়ে, জিরো দিয়ে যদি কোনোকে ডিভাইড করি দ্যাট ইজ নন ডিফাইন্ড, কি বলি আমরা ম্যাথসে? নট ডিফাইন্ড, মানে এটা হবে না, কিছুই হবে না, দে ইজ নো আনসার ফর দিস। জিরোকে কোনো নাম্বার দিয়ে আমরা ডিভাইড করতে পারি? আমার কাছে একটাও আপেল নাই, তাহলে তোদের মধ্যে ভাগ করলে কটা পাবি তোরা? জিরোই পাবি। হ্যাঁ, তোরা 1, 2, 3, 4, 5 জন, সো জিরো অ্যাপেল ডিভাইড বাই 5, ইউ উইল গেট জিরো অনলি, তাই তো? কিন্তু বলছে পাঁচটা আপেলকে যদি জিরোর মধ্যে ডিভাইড করি কি পাবে? এটা হয় না, মানে দিস ইজ নট পসিবল, এটাকে বলি ম্যাথামেটিক্যালি আনডিফাইন্ড বা নট ডিফাইন্ড বলি আমরা, ঠিক আছে? সো রেশনাল নাম্বারস আর নট ক্লোজ অন দ্য ডিভিশন, শুধু এই জিরোটার জন্য গন্ডগোলটা। আরে ভট্টা, সো এক্সেপ্ট ডিভিশন, বাকি সবই কিন্তু ক্লোজ, ঠিক? একটু হোল নাম্বারস থেকে তোমরা দেখো প্রপার্টিজগুলো, কমিউটেটিভিটি, এগুলো সব ভালো করে দেখো, তারপরে আমি আসছি। ওকে, নাও উই কাম টু হোল নাম্বারস, টপিক নাম্বার 1.2.2, কমিউটেটিভিটি। হোয়াট ইজ মিনিং অফ কমিউটেটিভিটি সেটা আমরা দেখবো এখানে। অ্যাডিশন দেখো, 0+7 অর 7+0, হোয়াট উইল বি দ্য আনসার? 7। তার মানে কি হচ্ছে, হোল নাম্বারসের ক্ষেত্রে যদি আমরা দুটো নাম্বারসকে, সেম নাম্বারসকে ইন্টারচেঞ্জ করি, আনসার উইল রিমেইন সেম, 2+4, 6, 4+2, 6, 1+7, 8, 7+1, 8, ইন কেস অফ হোল নাম্বারস, মাইন্ড ইট, নট ইন কেস অফ ইন্টিজার্স, অনলি হোল নাম্বারস, হেডিংটা দেওয়াই আছে। সো অ্যাডিশন ইজ কমিউটেটিভ, কমিউটেটিভ মানে হচ্ছে ইন কেস অফ চেঞ্জ অফ প্লেস, ইন অ্যাডিশন অফ হোল নাম্বারস আনসার উইল রিমেইন আনচেঞ্জ, সেম থাকবে। সাবট্রাকশনে, মাল্টিপ্লিকেশনে, ডিভিশনে কিন্তু হবে না, দে আর নট কমিউটেটিভ। কেন আমি বলি, ধরো 7-2 কত? 5। 2-7 কত তমজিত? 2-7 সজল? ইয়েস, রং, -5। 2-7 হচ্ছে -5, তা 7-2 5, আর 2-7
5 minus 5 বড় সাইনটা আসবে ইন্টিজার্স রুল ঠিক আছে সো সিমিলারলি মাল্টিপ্লিকেশন মাল্টিপ্লিকেশন কিন্তু কম্পিউটেটিভ 2 7 14 7 2 14 4 3 12 3 4 12 ডিভিশন নট কম্পিউটেটিভ 4 কে 2 ডিভাইড করলে 2 হবে 2 কে 4 ডিভাইড করলে হাফ চলে আসবে তা কম্পিউটেটিভ মানে হচ্ছে প্লেস চেঞ্জ করলে অ্যাডিশনে প্লেস চেঞ্জ করলে সেম হবে মাল্টিপ্লিকেশনে প্লেস চেঞ্জ করলে সেম হবে সাবট্রাকশন ডিভিশনে হবে না ইন্টিজার্সের ক্ষেত্রে কি হচ্ছে এগুলো সব কম্পিউটেটিভ কম্পিউটেটিভ মানে কি বললাম সহজ কথায় যদি আমরা প্লেস চেঞ্জ করে দিই এ প্লাস বি আর বি প্লাস এ সেম থাকবে অ্যাডিশনে এ ইন্টু বি আর বি ইন্টু এ বি কি হচ্ছে যে কোনো একটা হোল নাম্বার ইন্টিজার্সে দেখো অ্যাডিশন অ্যাডিশন ইজ কম্পিউটেটিভ ঠিক আছে মাইনাস ওয়ান প্লাস টু কত হবে মাইনাস ওয়ান প্লাস টু ওয়ান টু মাইনাস ওয়ান ওয়ান আমরা শুধু প্লেস চেঞ্জ করলাম মাইনাস ওয়ান প্লাস টু টু মাইনাস ওয়ান ওয়ান সেম থাকবে সাবট্রাকশনে কমিউটেটিভ নয় মাল্টিপ্লিকেশনে কমিউটেটিভ আছে ডিভিশনে হবে না তো অ্যাজ হোল নাম্বার ইন্টিজার্স কিন্তু অনলি অ্যাডিশন অ্যান্ড মাল্টিপ্লিকেশন ইজ কমিউটেটিভ প্লেস চেঞ্জ করলে সেম হবে র্যাশনাল নাম্বারসে দেখছি আমরা দেখতে পাচ্ছ এখানে মাইনাস টু বাই থ্রি প্লাস ফাইভ বাই সেভেন ওয়ান বাই টোয়েন্টি ওয়ান এটা কি চেঞ্জ করছে ফাইভ বাই সেভেন প্লাস মাইনাস টু বাই থ্রি ওয়ান বাই টোয়েন্টি ওয়ান সো বোথ কেস সেম ঠিক সো নেক্সট পেজে টু র্যাশনাল নাম্বারস ক্যান বি অ্যাডেড ইন এনি অর্ডার তো র্যাশনাল নাম্বারসকে আমরা যেটা খুশি আমরা অ্যাড করতে পারি সো দে আর অলসো কমিউটেটিভ লেখা আছে দেখো এ প্লাস বি ইজ ইকাল টু বি প্লাস এ ঠিক আছে প্লেস চেঞ্জ করলে আনসার রিমেইন সেম সাবট্রাকশন করলে কি হবে হবে না এই টু বাই থ্রি মাইনাস ফাইভ বাই ফোর আর ফাইভ বাই ফোর মাইনাস টু বাই থ্রি সলভ করি আমরা কিন্তু হবে না ঠিক আছে সো সাবট্রাকশন উইল নট বি কমিউটেটিভ ফর র্যাশনাল নাম্বারস মাল্টিপ্লিকেশন হবে র্যাশনাল নাম্বারে মাল্টিপ্লিকেশন চেঞ্জ করে করো সেম নাম্বারসকে সেম র্যাশনাল নাম্বারস প্লেস চেঞ্জ করে দাও আনসার উইল রিমেইন সেম লেখা আছে না এ ইন্টু বি ইজ ইকাল টু বি ইন্টু এ ঠিক ডিভিশনে হবে না ঠিক অলরাইট নেক্সট উইক কাম টু অ্যাসোসিয়েটিভিটি আচ্ছা বিফোর দিস আমি একটু থামবো নাহলে খুব লেন্দি হয়ে যাচ্ছে এই ট্রাই দিসটা আছে এটা খাতায় লিখে টেবিলটা বানিয়ে করো ফিল ইন দ্য ব্ল্যাঙ্কসগুলো কমপ্লিট দ্য ফলোয়িং টেবিল ট্রাই দিস দেখতে পাচ্ছিস তো এর নিচে আমার এখানে পেজ নাম্বার 6 দেখাচ্ছে হ্যাঁ ট্রাই দিস টেবিলটা একটু বুকে বানিয়ে জাস্ট সিম্পল ওয়েতে একটু বানিয়ে করো তারপরে আমি ডিসকাস করছি